হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সামনে আরেকটা সন্ধ্যাবেলার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি ছোলার চাট। তো আমি এখানে ছোলা এবং আলু, জানো তো আলু খেতে আমরা ভালোবাসি, তার জন্য আলু। তো ছোলা আর আলু আমি কি করেছি, সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু গন্ধরাজ লেবু, বিট লবণ, চাট মশলা এবং দেব অল্প একটু তেল, সর্ষের তেল, সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব এবং তারপরে এটাকে গার্নিশিং করে নেব জাস্ট একটু পেঁয়াজ কুচি, শসা কুচি আর অল্প একটু চানাচুর, ডাল চানাচুর, যেটা ফেভারিট। তো খেতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।